কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা অন্যরকম ডিশ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো কি নিয়েছি বানানোর জন্য আজকে, চিকেন টিক্কা। তার জন্য চিকেনটাকে দেখো মিক্সিতে আমি কিমা করে নিয়েছি। আর কি কি নিয়েছি, অ্যারারুট নিয়েছি একটু বাইন্ডিংয়ের জন্যে, আর লবণ আছে, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আদা পেঁয়াজ রসুনের পেস্ট, আর এটা ঘি দিয়ে হবে পুরোটা, আর ঘি আছে। এবার কি করে কি বানাবো এবার দেখো। দেখো প্রথমে আমি দিচ্ছি কর্নফ্লাওয়ারটা, তারপরে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব যা যা আছে, লবণ সব দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো যা যা নিয়েছি আমি সব দিয়ে দেবো। এরপরে দেব আদা পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে এটাকে মেখে তারপর দেখাচ্ছি। দেখো প্যানে আমার ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এগুলো ছাড়বো। দেখো আমার এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমরা বাড়িতে বানিয়ে টেস্ট করে দেখবে কেমন হয়। আর আমি এটা বানিয়েছি আর একটা জিনিস তৈরি করব বলে, সেটা কি সেটা দেখার জন্য অবশ্যই আমার পরের ভিডিওটি দেখতে হবে। তার জন্য আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমি পরবর্তীকালে ওই ভিডিওটি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণ টাটা।